আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে এখন চাক ভাঙা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখন চাক ভাঙার কাজ শুরু হয়ে গেছে। মাছে উঠছে অলরেডি, চাক ভাঙা শুরু হয়ে গেছে। আমরা খুব দূরে অবস্থান করছি, খুব গোপনে অবস্থান করছি। আমরা খুব গোপনে, খুব দূরে অবস্থান করতে হচ্ছে। কখন না যায় মাছে চলে আসে, কখন কখন মাছে চলে আসে। আমরা এখানে চলে আসলাম মধু সংগ্রহের জন্য। এই যে আমাদের এখন আপনারা দেখতে পাচ্ছেন আগুন উঠছে, আগুন দেখতে পাচ্ছেন আপনারা যে আগুন ছুটছে, কারণ মধু ভাঙার কাজ চলতেছে। অলরেডি আমাদের সাথে কিছু টিম আছে, সেই টিম আমরা এই সকল ভিডিও কার্যক্রম চালাচ্ছি, এবং আমাদের সাথে যারা টিম আছে যারা মধু মানে ইয়ে করবেন, মানে মৌচাক থেকে মধু সংগ্রহ করবেন। তো আপনারা দোয়া করবেন। আমরা এখন খুব একটা আতঙ্কের মধ্যে আছি, কখন না জানি আমাদের মাছি কামড় দেয়, খুব ভয়ের মধ্যে আছি। তো এই ক্ষেত্রে আপনারা যারা খাঁটি মধু সংগ্রহ করতে চান, আপনারা অনতিবিলম্বে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের খুব স্বল্প সময়ের মধ্যে আমরা মধুগুলা সারা বাংলাদেশ সেল করে দেবো ইনশাআল্লাহ। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা খুব মাছে উঠতেছে। আসলে আমরা আপনাদেরকে সঠিকভাবে দেখাতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, গাছে একটা ভাই বসে আছে, তিনি অলরেডি উঠে গেছেন। আপনি দেখতে পাচ্ছেন যে ব্লু কালারের এবং লাল জামা পরা ভাই উঠে গেছেন অলরেডি। আমরা খুব দ্রুত চাক থেকে মধু খাবো ইনশাআল্লাহ। এই যে খুব চাক থেকে মধু খাবো। আপনার ভাই কিন্তু কামড় মারে মারুক, কথা বলেন এখন। আমরা সেই অন্তত দেখাতে পারি যে কামড় খেয়ে চাক নিয়ে আইছি। আমরা চাক নিয়ে আসবো। এই আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে মাছে উঠছে দেখতে পাচ্ছেন আপনারা। খুব ভয় আছে, আমরা আতঙ্কের মধ্যে আছি। ওখানে কিছু ভাইও আছেন, তারা অলরেডি কাজ চলছে তাদের। আলহামদুলিল্লাহ। এই যে আপনি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, জাযাকাল্লাহ খাইরান। আমাদের শ্রদ্ধাভাজন দিনী ভাই, শ্রদ্ধাভাজন ভাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি পড়ে গেল। দেখি এই খাই না কেউ, এটা ভিডিও ভাই, চলেন মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধাভাজন ভাই আবার আতাহার হোসেন। আমরা খুব তড়িঘড়ি করে মধু সংগ্রহ করছি। এই যে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ মধু আমরা সেল করার সুব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা সম্পূর্ণ বনের মধ্যে আছি এখন, সম্পূর্ণ গহীন বনের মধ্যে। আপনারা সুন্দরবনে মধু যারা খাননি তারা আসলে বুঝতে পারবেন না সুন্দরবনে মধুর মানে কি স্বাদ। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ আল্লাহ নিয়ামত যে মধু যে কত তৃপ্তি। সুন্দরবনে মধু সরাসরি যারা খেয়েছেন তারা হয়তোবা বুঝতে পারবেন, যারা এখন খাননি তারা হয়তোবা এ সম্পর্কে অবগত হতে পারবেন না। তো যারা আপনারা সুন্দরবনের খাঁটি মধু পেতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন। পাশাপাশি আমাদের দিনী ভাই, ইসমাইল ভাই, হাফেজ আতাহার হোসেন ভাই, কসবার, আরো কিছু ভাইরা আছেন, সকল ভাইরা কসবা থেকে আসছেন আমাদের শ্রদ্ধাভাজন আব্দুর রাজ্জাক ভাই। এই যে আমরা, এই যে ইসাক ভাই আসছেন খুলনা মধু। এই যে আমরা আগুন দিয়ে আমরা মধু করলাম। আমরা আগুন দিয়ে সরাসরি মধু ভাঙছি গাছ থেকে। দেখি আতার ভাই দেখান। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি আমরা মধু করছি, মধু ভাঙছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখি ভাই একটু। এই যে আমরা দেখেন সরাসরি চাক থেকে খেয়ে দেখছি, আপনাদেরকে দেখিয়ে দিই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই চাক খাচ্ছে, সবাই মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, আল্লাহু আকবার। কি স্বাদ! আমরা এখনই গাছ থেকে চাক ভেঙে আমরা এটা করলাম। আমরা এখন সম্পূর্ণ বনের মধ্যে আছি, সম্পূর্ণ গহীন বনের মধ্যে আছি। এই যে মাছি চতুর্দিক দিয়ে উঠছে। তো দোয়া করবেন আপনারা মধু যারা পেতে চান আমার সাথে দ্রুত যোগাযোগ করুন আপনারা খাঁটি মধু পেতে। সুন্দরবনের খাঁটি মধু, সরাসরি চাক থেকে ভাঙা মধু যারা আপনারা সংগ্রহ করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।